সো ফাইনালি আমরা 100টা ফুচকা কিনে ফেললাম। ছেলেদের জন্য না। So we are beginning 3, 2, 1. Let's start. আজকে আমি তোমাদের সাথে একটা আমার ফুড চ্যালেঞ্জিং ভিডিও শেয়ার করব উইথ মাই ফ্রেন্ডস কাশেম এবং মাহফুজ। সো তাদের সাথে আসলে আমাকে দেখা করতে হবে, কিন্তু আমি আনফরচুনেটলি দেখা করতে পারিনি, কারণ আকাশটা খুবই মেঘলা দেখতেছো। একটু আগে বৃষ্টি হয়েছে, একটু পরে পরে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি আবার বন্ধ হচ্ছে। তো সমস্যা নাই, যাই এখন আকাশে যেহেতু মেঘ এখন মানে বৃষ্টি নাই। সো লেটস গো। এবং এই যে যাওয়ার মুহূর্তগুলা এবং আমরা ফুচকাটা কিনবো তাদের সাথে নিয়ে, তো ওই শর্টগুলো তোমরা উপভোগ করো সেই পর্যন্ত, দেন আমরা ফুড চ্যালেঞ্জটা মানে শেয়ার করবো এবং তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক এন্টারটেনমেন্ট আছে। জাস্ট ভিডিওটা দেখো এন্ড আশা করি ভালো লাগবে। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। সো ফাইনালি আমরা 100টা ফুচকা কিনে ফেললাম। এখানে 100টা ফুচকা আসছে সামির হাতে এবং আমরা এখন বাইক নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আকাশটাও তেমন একটা ভালো না, বৃষ্টি হতে পারে, সমস্যা নাই, বৃষ্টির মধ্যেও আমরা ফুচকা চ্যালেঞ্জ করব। সো সামি রেডি হও, আমরা এখন বাইক দিয়ে বাসায় যাব। 1 hour later. তো এখন আমরা ফুচকা চ্যালেঞ্জটা করব। এখানে সবাই প্লেটে 30টা করে ফুচকা আছে। তো যে 30টা ফুচকা ফুললি শেষ করতে পারবে এবং আগে শেষ করবে সে হবে উইনার। সো এখন আমরা শেষ করব। আসলে পিছনে বৃষ্টি হচ্ছে কারণ আজকের ওয়েদারটা খুবই খারাপ, বাট আমরা তারপরও আমরা আমাদের ফুচকা চ্যালেঞ্জটা কন্টিনিউ করতেছি। সো এখন আমরা স্টার্ট করব। তো তোমরা রেডি? ওকে, মাইক্রোফোনটা মাঝখানে দিই, এখানে থাকো যদি কোনো প্রয়োজন হয়। তো উই আর বিগিনিং 3, 2, 1. লেটস স্টার্ট। It's very spicy. Nice.
I'm feeling very good. এটা খাওয়া পসিবল না। ভাই কোকটা খাইতে দে ভাই প্লিজ। না, কোক খাওয়া যাবে না। রুফ আমি মেবি হেরে দেবো। No! God, please, no! No! তো জাল এত বাজে, মেয়েরা কেমনে ফুচকা খায় আই ডোন্ট নো। ভাই কোকটা খাইতে দে ভাই প্লিজ। না প্লিজ, রুলস ইজ তুমি কোক খেতে পারবা না, ইউ কান্ট, প্লিজ ডোন্ট শাউট। কোক খাইতে পারলে তো আমি তখন সব শেষ করে ফেলতাম। রুচি হচ্ছে না ভাই, এটা মেয়েরা খায় কেমনে? আমাদের মাঝখানে একটা মেয়ে বসে আছে, মেবি আই থিঙ্ক সে কেমনে খাচ্ছে আই ডোন্ট নো, রুচি হচ্ছে না। আসেম I can't. I also I can't. खत्म बाय बाय टाटा गुड बाय गया ভাই The winner মানে is এত এত কার্বোহাইড্রেট খাওয়া যাচ্ছে না, এখানে আলু ইউজ করছে, ডাল ইউজ করছে, প্লাস ফুচকা, the winner চপটাও is অনেক মানে স্পাইসি। Mr. উইনার শেষ করো, আগে শেষ করো। এখন পারবা আর? I think, মনে হচ্ছে না। I think no. এটা খাইতে মনে হয় আজকে সারা রাত যাবে না। খুব বাজে লাগতেছে। মাহফুজ, we will give you 100 টাকা if you finish my one also. Also me. Also me. We will give 100 and 100 টাকা. My belly is already full. I can't have more. Please, one slice, please. If you finish this, I will give you 100 taka, please. You have to finish it also, please. না এটা শেষ করতে হবে। এটা রুলস ভাই। Rules নাই? No, no, পানিপুরি একটা। তো তোমাকে 30 শেষ করতে পারছো। Okay, ভাই। দেখি সেকেন্ড কে হইছে, এটা তো কাউন্ট করে বলতে হবে। এই এখনো খাইতেছে। 1 2 3 4 5 6 7 8 9 9টা 1 1 2 এটা আলু বুঝছো না 2 3 4 5 6 7 8 9 10 I'm finished. I'm drinking the Coca-Cola. मजा आया মানে এর আগে যতগুলো চ্যালেঞ্জ হয়েছে তো মাহফুজ আই ডোন্ট নো, বাট সে কেন জানি অল টাইম উইন হয়ে যায়, বাট আমরা পারতেছি না। বাট তার থেকে কিন্তু আমি বেশি খাদ্য খেতে পারি, বাট ফুচকাটা পাচ্ছি না, আই ডোন্ট নো ওয়াই। কাশেম আর আমরা যদি মনে করো তান্দুরি চিকেন অর নান দিয়ে কোনো চ্যালেঞ্জ করা হয়, কাশেম হবে ফার্স্ট এন্ড সেকেন্ড হবে আমি, অর আমি হব ফার্স্ট, মানে কাশেম হবে সেকেন্ড। বাট টুডে আজকে কি হয়েছে আমি জানি না, সে শেষ করে ফেলছে 30টা ফুচকা, খুব স্পাইসি ছিল। এন্ড আমি আর কাশেম কেন জানি পারি নাই। কাশেম বলো কেন পারো নাই তুমি, বা কি মনে হয়? ভাই এগুলো মেয়েলি খাবার ভাই, এগুলো আমাদের ছেলেদের জন্য না। And আমি যেটা বলি এখানে আসলে ফুচকাটা একটু কেন জানি নরম হয়ে গেছে, হয়তো ওই যে ডালটা বেশি দিছে এন্ড স্পাইসিও ছিল। আর কেন জানি আমি প্রথমে, আমরা কখনো যেহেতু ফুড চ্যালেঞ্জ করি নাই আর এটা ফার্স্ট টাইম, আর এজন্য আমার মনে হয় যে আমার দাঁতে প্রথম যখন তাড়াতাড়ি মানে ফুডটা মুখের ভেতর মানে ইন করছি, তখন আমার মনে হয়েছে যে আমার দাঁতে খুব ব্যথা করতেছে। তো তখন আমি যখন লাস্ট বাইট দিছি তখন আমার মনে হয়েছে যে আমি আর পারবো না। কয়টা খাওয়ার পরে মনে হইতেছে যে আমার পেট ফুললি ভরে গেছে, অথচ এটার জন্য আমরা অনেকক্ষণ খালি পেটে ছিলাম। আমরা আজকে কিছু খাই নাই, খালি পেটে ছিলাম, তুমি আর আমি। কাশেম সেও ছিল খালি পেটে ছিল, বাট সে কেমনে যে 30টা খেয়ে ফেলছে আমি জানি না। আমাকে যদি বলা হয় যে তুমি আরো 1 ঘন্টা বসে এই বাকি 10টা বাকি, মানে আমি 20টা খাইছি, 10টা শেষ করো, তো আমি মনে হয় না যে আমি পারবো। তো যাই হোক, তো কাশেম কিছু বলার আছে তোমার এইসব সম্পর্কে? নাথিং। তো আসলে কিছু বলার নাই, আপনারা ট্রাই করতে পারেন, বাট আমাদের আসলে এখন কোক খেতে হবে। কাশেম কোক খেয়ে ফেলছো? তোমরা ভাই এত খাদক কেন ভাই? তো ফুচকাটা খুবই জাল ছিল বেসিকলি, বাট আমি শেষ করছি, অনেক ট্রাই করছিলাম, পেটটা অনেক ফুলে গেছে।
আদারওয়াইজ আমার ভমিটিং হয়েছিল, বাট আমি ট্রাই করছিলাম। আমি যদি আরো কয়টা খাইতাম আমারও সত্যি But তুমি আসতো। তাতে জানি না কি হয়েছে, আমি কিন্তু দুপুরে ভাত খেয়েও আসছিলাম, তারপরেও খেয়ে ফেলছি জানি না কিভাবে। ভাত খাইছো? আমি কিন্তু দুপুরে ভাত খেয়েও আসছিলাম, তারপরেও খেয়ে ফেলছি জানি না কিভাবে। ভাত খাইছো? এই মাহফুজ যে কিনা 30টা ফুচকা খাইছে ভাত খাইয়া আসার পরেও এবং চ্যাম্পিয়ন হয়েছে চ্যালেঞ্জে, এটা কি পেট নাকি ঢোল? এগুলো কি ছিল মাহফুজ? তোমার পেটের মধ্যে কি ঢুকায় আনছো? ডাম? তার মানে বললো না। That's it. So I have finished the Fuchka, and pretty much I am the first winner. Second is Kashem. He is left over with 9 Fuchka, and Kashem and Afnan is left with 10 Fuchka. So that's it. It is pretty much spicy and all over. It was my belly was full over. I was vomiting, but I have finished the Fuchka. And become the first and a winner. Yeah, you can see the weather is very rainy. Rainy? Yeah, today's weather is thunderstorm, but It's however, been we have- raining the whole day. yeah, it's been raining the whole day. We have done this video with many hard work, so please make sure watch the video till end and let me know your thoughts in the comment section. That's it. And Kashim, do you want to say something to the microphone? No. And how is your belly right now? Full. Is it full? Oh God! Oh God! And what about Afnan? What about your belly's position? My stomach is full. Okay. And this food challenging result is unbelievable. Mahfouz become the first winner. So Kashem is second, and Kashem is so much busy because his belly was so full that he can't talk. সো গাইস, আই থিঙ্ক তোমরা আসলে এটা পছন্দ করছো। আসলে তোমরা অনেকের ফুড মানে চ্যালেঞ্জিং ভিডিও দেখো, তো তারা আগেও করছে, তাদের এইসব মানে অভ্যাস আছে, বাট আজকে আমরা ফার্স্ট টাইম করছি। এর আগে আমরা কোনো ফুড চ্যালেঞ্জ কখনো করি নাই, তাও আবার ফুচকা নিয়ে করছি। আমি আসলে ফুচকা খুবই পছন্দ করি, বিশেষ করে আমাদের মসজিদে এখানে ফুচকাওয়ালা আসে শুক্রবার, তো আমি ওখানে অনেকগুলো খাই ফেলি, 20টার মতো খাই বলতে ছোটোগুলা, অনেক সময় 30টাও খাই ফেলি ছোটোগুলা, বাট মানে আমি যদি কম্পেয়ার করি তো এটা বড়গুলা 20টার সমান, মানে আমি 20টা খাইতে পারি ইউজুয়ালি, এটা আজকেও খাইছি। বাট এখন 30টা আরো 10টা বেশি ছিল। আমি বলছি মাহফুজরে যে আসলে আমরা যদি 20টা করে নেই তাহলে হয়তো এটা শেষ করে ফেলতে পারবো, তো যেহেতু আমরা একটা চ্যালেঞ্জ করতেছি তো এখানে একটু 10টা বেশি নিই, তো এই 10টা যে খেতে পারবে সে জিতবে। তো আসলে মাহফুজ দিচ্ছে, এন্ড তাকে যদি কোনো গিফট দেওয়ার থাকে আমরা এটাকে আসলে ক্যামেরার পিছনে দিতে চাচ্ছি, ক্যামেরার সামনে এসে নিতে ইচ্ছুক না। তুমি যে ক্যামেরার পেছনে কি গিফট দিবা, কোন বালের গিফট দিবা সেটা আমার ভালো করেই জানা আছে। কিন্তু তাকে আমরা কোনো একটা গিফট দিব, এন্ড সে অনেক সুন্দর আর এবং অনেক তাড়াতাড়ি মানে শেষ করছে। সে দুপুরে ভাত খেয়ে আসছে, আমি জানি যতটুকু এখন বললো। আমরা কিন্তু কিছু খাই নাই, আমরা খালি পেটে আসছি, আমি কাশেম আমরা। সো এখন আমরা এগুলা শেষ করতে পারি নাই, এখন এগুলো চাচ্ছি মাহফুজকে গিফট করতে। এখন মাহফুজেরও বলতেছে বেলি মানে খুবই ফুল, এন্ড এবং সম্ভব না গ্রহণ করা সম্ভব না, কিন্তু সে আমাদের এই চ্যালেঞ্জটা জিতে গেছে। তো সামি, তুমি আমাদের মাহফুজের উদ্দেশ্যে কিছু বলো, সে কেমনে মনে করো শেষ করলো? ভাই আমার মনে হইতেছে ও ভিতর থেকে একটা মেয়ে না মেয়ে মেয়ে একটা ভাব আছে তার। চ্যালেঞ্জেস গুলা ছেলেরাই করে থাকে, চ্যালেঞ্জ গুলো আসলে ছেলেরা বেশি করে, মেয়েরা আসলে করে কিনা করে পাবা, বাট ইউজুয়ালি আজকে খুরি আমাদেরকে চমকে দিল। আমি মনে করছি, আমি যখন ফুচকা চ্যালেঞ্জের প্ল্যানটা করছিলাম আমি মনে করছি যে আমি জিতবো, বাট আনফরচুনেটলি আসলে পারি নাই, আমি আসলে থার্ড হয়েছি। এটা আসলে আশা করার মতো না। আমি আসলে মনে করছি যতটা ইজি, আসলে ফুড চ্যালেঞ্জিং এতটা ইজি না। সো পিছনে ওয়েদারটা খুবই মেঘলা, এন্ড ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ হতে পারে বিকজ অনেক ডার্কনেস। এন্ড আজকে তাহলে এখানে আমরা শেষ করছি। তো আমাদের উইনার মাহফুজ, সেকেন্ড হয়েছে সামি, এন্ড থার্ড হয়েছে আমি। সো প্লিজ সাবস্ক্রাইব এন্ড Wait a minute. Who are you? পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। লাইক যদি তোমাদের ভালো লাগে আমাদের ফার্স্ট টাইম ফুড চ্যালেঞ্জ ভিডিও। সো আল্লাহ হাফেজ।